শিয়ালদা টু গড্ডা প্রত্যেকটা দিন ট্রেন লেট হয়, তবুও রেল দপ্তরের কোনো রকম হেলদোল নেই এ ব্যাপারে। ওটা মাঝে তারাপীঠ পড়ে, তাও একটাই ট্রেন ছিল শিয়ালদা টু রামপুরহাট, সেটাকে এখন গড্ডা করা হয়েছে, শিয়ালদা টু গড্ডা। হিউজ ভিড়ও হয়, কিন্তু প্রত্যেকটা দিন ট্রেন লেট হয়। এর কেন, কারণ কি? লোকাল ট্রেন বলে কি কোনো ভ্যালু নেই?